আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে পিকচারটা, এখন এই পিকচারটার একটা সমাধান আমি তোমাদের দিয়ে দেব। ব্যাপারটা আসলে তা না, আমি তোমাদের আসলে একটা কৌশল শেখাতে চাই, যে কৌশলটা দিয়ে শুধু এই যে পিকচারটা এটাই আমরা বর্ণনা করব এমন নয়, এরকমের হাজারো পিকচার তুমি যেন বর্ণনা করতে পারো। বন্ধুরা, আমি সব সময় চিন্তা করি সাধারণ স্টুডেন্টদেরকে নিয়ে, যাতে করে তারা, যারা সুবিধা বঞ্চিত স্টুডেন্ট রয়েছে তাদেরকে নিয়ে, যাতে করে তারা সামান্য জ্ঞান দিয়ে যেন সুন্দর করে সব কিছু করে আসতে পারে। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকের এই নাইসার ট্যাপেস্ট্রি, এই যে ইলাস্ট্রেশনটি আমি আজকে তোমাদের টেকনিক শেখাচ্ছি, যেটা দিয়ে তোমরা ইনশাল্লাহ অনায়াসে যে কোনো ধরনের পিকচার তোমরা ডিসক্রাইব করতে পারবে, তোমার ফিলিংটা লিখতে পারবে। হ্যাঁ, আমি তোমাদের একটা ফিলিং দিয়ে দেবো, অর্থাৎ অনুভূতি, এই টাইপের একটা অনুভূতি লিখে দেবো, যেটা দিয়ে তোমরা সর্বত্র ব্যবহার করতে পারবে। সমস্ত জায়গায় তোমরা সেই অনুভূতিটা লিখে দেবে, তোমাদের উত্তর হবে সুন্দর মতন হয়ে যাবে এবং এটার সাথে 100% মিলে যাবে। তো বন্ধুরা, কথা একটাই, সেটা হলো যাই শিখবো টেকনিক সহকারে শিখবো, টেকনিক ছাড়া কিছু শিখবো না। ইন্টারনেটে অনেক উত্তর আছে, বাট টেকনিক নাই। বাট আমি তোমাদের টেকনিক নিয়ে সবসময় কাজ করি, কৌশল নিয়ে কাজ করি, এবং সেটা সাধারণ স্টুডেন্টের জন্য। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে তাহলে মূল কাজ শুরু করি। সেটা হলো, আমি সঙ্গত কারণে, যে কোনো কারণেই হোক, আমি এই পিকচারগুলো আমি ঢেকে দিয়েছি, বাট তোমাদের বই থেকে তোমরা তো দেখতেই পাবে। তো বন্ধুরা, এখানে দেখো, আমরা একটা পিকচারের কতটুকু বর্ণনা করব, আসলে মূল মূল বিষয়গুলো আমরা বর্ণনা করব, তার মধ্যে আসলে কি কৌশলটা অবলম্বন করব। তো দেখো, এটা হচ্ছে আর রেইনি ডে, একটা বৃষ্টি স্নাত দিন। তো এইটা হলো মূলত এই বিষয়বস্তুটাই হচ্ছে আর রেইনি ডে। তো বন্ধুরা, আমরা প্রথমে যেটা লিখব সেটা হলো, এইখানে আমরা সব পিকচারের জন্যই একটা সেন্টেন্স অংশ লিখব। সে অংশটা কি? সে অংশটা হচ্ছে দ্য পিকচার শোস। এখানে দিস পিকচার শোস বললেও হবে, দ্য পিকচার শোস বললেও হবে, তবে এই শোস শব্দটার পরিবর্তে তুমি যদি এই শব্দটা লিখো তাহলে একটু স্মার্ট হয়। এই শব্দটা লিখলে একটু ডিপিক্টস, মানে তুলে ধরে, চিত্রিত করে, এটা লিখলে একটু সুন্দর হয়। বন্ধুরা, আমাদের কাজ একটা হয়ে গেল। এরপরে কি লিখবো আমরা? এরপরে লিখব, দেখো, এরপরে যেটা আমরা লিখব সেটা হলো, দেখো, ডাব্লিউ মানে কি? এরপরে আমরা যেটা লিখব সেটা হলো হোয়াট। জিনিসটা কি? তাহলে জিনিসটা আমাদের সামনেই রয়েছে, আর এ আই এন ওয়াই, রেইনি, ডি এ ওয়াই, রেইনি, বাস হয়ে গেল। কেমন? এরপরে আমরা কি লিখব? এরপরে যেটা লিখব সেটা হলো, অর্থাৎ আমরা নাম্বার ওয়ান, আর নাম্বার ওয়ানে আমরা কিন্তু অলরেডি লিখেছি যে এই পিকচারটা কি, হোয়াট, কি চিত্রিত করে, আর এই নিডে। এটা আমরা কি বর্ণনা করতেছি? বর্ণনা করতেছি একটা সামারি। বন্ধুরা, একটা সামারি বর্ণনা করতেছি, সোজা কথা, এক বাক্যে একটা সামারি, পুরো পিকচারের একটা সামারি আমরা সবার আগে লিখে দেব। কেমন? তাহলে অলরেডি আমাদের অনেকখানি লেখা হয়েছে। আর রেইনি ডে, উইথ পিই এবং টিএইচ। বন্ধুরা, তাহলে উইথ পিই মানে কি? পিইর মানেটা আমি বলে দিচ্ছি। পি এর মানে হলো পিপল। বন্ধুরা, এই পিকচারটা দেখাচ্ছে একটা রেইনি ডে, এটা মূল কথা। সাথে কিছু কথা থাকবে, সেটা হলো সাথে কি রয়েছে? পিপল রয়েছে, অথবা থিঙ্ক, হয় পিপল নয় থিঙ্ক। যদি পিপল না থাকে তাহলে একটা বিষয় থাকবে, জিনিস থাকবে, তাহলে সেটাই আমরা লিখব। উইথ, এখানে রয়েছে উইথ দ্য পিপল, উইথ দ্য পিপল। কেমন? এটা রয়েছে। তো সুতরাং আমরা যেহেতু পিপল রয়েছে, তো আমরা পিপল দিয়ে দিলাম, মূল পিপল রয়েছে। এরপরে আমরা কি লিখব? কোথায়, জিনিসটা কোথায়, তার মানে পিএল মানে হচ্ছে প্লেস। তাহলে ইন দ্য, ইন দ্য এখানে কোথায় আসলে STREET, ইন দ্য স্ট্রিট। আশা করি বন্ধুরা এর মাধ্যমে তোমাদের কাছে অনেক বেশি ক্লিয়ার হয়ে গেল। এখানে এই তিনটা জিনিস আমরা লিখব, সেটা হলো কি এবং কি নিয়ে, আর একটা হলো জিনিসটা কোথায়। তো বন্ধুরা, আশা করি এর মাধ্যমে তোমরা সুন্দর করে এর সমাধান করতে পারবে। আমরা সামনে এগোচ্ছি এবং অনেক সুন্দর জিনিস রয়েছে সামনে। পুরা মাত্র 3টা টেকনিক জানলে পানির মতো সোজা হয়ে যাবে, এবং অধিকাংশই তোমার আগে থেকে জানা, জাস্ট একটু ঘুরিয়ে ফিরিয়ে লিখে দেবে যে পিকচার আসুক। তো বন্ধুরা, সবার আগে
এফ বি, এফ বি মানে কি? এফ বি মানে হলো ফোরগ্রাউন্ড, আর একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো বন্ধুরা ফোরগ্রাউন্ড হচ্ছে এই যে পিকচারটা, এই পিকচারটার এই যে সামনের অংশটা হচ্ছে ফোরগ্রাউন্ড, আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে এটার পিছনের অংশ। তাহলে এইখানে আমরা একটা জিনিস লিখে নেব, সেটা হলো যে ইন দ্য ফোরগ্রাউন্ড, অর্থাৎ ফোরগ্রাউন্ডে অফ দ্য পিকচারের ইট হ্যাজ বিন সিন দ্যাট, এটা দেখা গিয়েছে যে। তাহলে এটা তোমাদের আগানো থাকলো। কেমন? কি দেখা গিয়েছে সেটা কোনো বিষয় না, বাস আমাদের এতটুকু তো আগেই জানা থাকলো। একটা ফরম্যাটও বলতে পারো সাধারণ স্টুডেন্টের জন্য যে কতটা দরকার। বন্ধুরা এরপরে আমি কি লিখবো? এরপরে লিখবো যে ইন দ্য ব্যাকগ্রাউন্ডে অফ দ্য পিকচারের ইট হ্যাজ বিন সিন দ্যাট। বাস এতটুকু খালি পরিবর্তন, এইখানে ফোরগ্রাউন্ড আর এইখানে ব্যাকগ্রাউন্ড, বাস অনেকখানি লেখা অলরেডি হয়েও গিয়েছে। তো বন্ধুরা এখন কথা হলো কি, তোমরা যারা নিউ স্টুডেন্ট রয়েছো আমাকে কাইন্ডলি একটু নিউ লিখে দিও, যারা ওল্ড স্টুডেন্ট রয়েছো আমাকে একটু ওল্ড লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিও। বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমাকে একটু জানিয়ে দিও, কোন বিষয়ের উপর ভিডিও চাও আমাকে জানিও, আর তোমরা কোন স্কুলের শিক্ষার্থী রয়েছো সেটাও আমাকে কমেন্ট করে একটু জানিয়ে দিও। ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, তোমাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি অবশ্যই উৎসাহিত হই। সুতরাং তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল কাজ শুরু করছি, সেটা হলো দেখো ইন দ্য ফোরগ্রাউন্ড অফ দ্য পিকচার ইট হ্যাজ বিন সিন দ্যাট। তাহলে আমরা এইখানে একটু বর্ণনা দিয়ে দিই, এই বর্ণনাটা যেরকমই হোক, যে পিকচারই হোক, তোমরা খুব সহজেই পারবে। বন্ধুরা সামনে একটি চমৎকার জিনিস রয়েছে, ইয়োর ফিলিং। তো আমরা এমন একটা ফিলিং লিখে দেব যে তুমি একটু সেটা মাথায় রাখলে সব কিছু তোমরা সমাধান, সেটা সর্বক্ষেত্রে লিখতে পারবে, এই জাতীয় সর্বক্ষেত্রে লিখতে পারবে। তো তাহলে তোমাদের আর শিখতে হলো না, আলাদা আলাদা শিখতে হলো না। তো বন্ধুরা এখানে দেখো ইন দ্য ফোরগ্রাউন্ড অফ দ্য পিকচার, হ্যাঁ, এই পিকচারের ফোরগ্রাউন্ডে কি রয়েছে? তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে ফোরগ্রাউন্ডে সামনে কি রয়েছে? রয়েছে যে কিছু লোক রয়েছে, যদিও আমি মানুষগুলোকে আমি একটু ব্লুয়ার করে দিয়েছি বন্ধুরা, যাই হোক। আর মানুষ রয়েছে কিছু, আর প্রত্যেকে কিন্তু ছাতা ধরে আছে। কেমন? প্রত্যেকে ছাতা ধরে আছে। আর আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস, সেটা হচ্ছে কিছু স্টুডেন্টও রয়েছে মানুষের মধ্যে, মানুষ সবাই মানুষ, আর কিছু স্টুডেন্ট রয়েছে। আর একজন বয়কে দেখা যাচ্ছে যে পিছনে একটি স্কুল ব্যাগ রয়েছে। বন্ধুরা তোমাদের বইয়ে তোমরা কিন্তু পিকচারে দেখতে পাবে। তো একজন বালক যে একটা ব্যাগ পিছনে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই আর গাছপালা দেখতে পাচ্ছি পিছনে, আসলে ব্যাকগ্রাউন্ডে গাছপালা দেখতে পাচ্ছি, দালান কোঠা দেখতে পাচ্ছি, যাক সেটা আমরা একটু পরেই আসছি। এখানে লিখব যে ইট হ্যাজ বিন সিন দ্যাট, এটা দেখা গিয়েছে যে দেয়ার আর সাম পিপল ওয়াকিং ইন দ্য রেইন, কিছু মানুষ বৃষ্টির মধ্যে হাঁটছে। কেমন? তাহলে এরপরে আমরা বলতে পারি যে ইচ অফ দেম, তাদের প্রত্যেকেরই, হ্যাজ রয়েছে অ্যান আমব্রেলা, একটা ছাতা রয়েছে, ওভার দেয়ার হেড, তাদের মাথার উপরে আমব্রেলা রয়েছে। এরপরে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে অ্যামাং দেম, তাদের মধ্যে দেয়ার আর অলসো সাম স্টুডেন্টস, কিছু শিক্ষার্থীও সেখানে রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি যে একজন বালক, তার ব্যাগে পিছনে একটি ব্যাগ ঝোলানো রয়েছে। সুতরাং সেটাও আমরা লিখিয়ে দেবো যে আই স্কুল বয় ইজ সিন, একজন স্কুল বালককে দেখা যাচ্ছে, ওয়াকিং, হেঁটে যেতে দেখা যাচ্ছে, উইথ আ স্কুল ব্যাগ, একটা স্কুল ব্যাগ নিয়ে, অন হিজ ব্যাগ, তার পিছনে। তো বন্ধুরা এরপরে আমরা ব্যাকগ্রাউন্ডটা লিখে ফেলবো। কেমন? তো এরপরে আমরা ব্যাকগ্রাউন্ডে, এটা হলো সব ফোরগ্রাউন্ডে, এবার আমরা ব্যাকগ্রাউন্ডে কি রয়েছে আমরা সেটা এখন চটপট লিখে ফেলবো। ব্যাকগ্রাউন্ডে যেটা রয়েছে সেটা হচ্ছে যে একটা বৃষ্টি স্নাত আকাশ দৃশ্যমান। কেমন? তাহলে আমরা সেটা লিখে ফেলি, সেটা হলো যে আ রেইনি স্কাই ইজ ভিজিবল, একটা বৃষ্টি মুখর যে আকাশ সেটা দৃশ্যমান রয়েছে। এরপরে আমরা যেটা লিখব সেটা হচ্ছে যে কিছু বিল্ডিং, হ্যাঁ, কিছু দালান কোঠা এই ছবিতে প্রতীয়মান হচ্ছে বা রিফ্লেক্টেড হচ্ছে। তাহলে আমরা সেটা লিখে ফেলি যে সাম বিল্ডিংস, কিছু দালান কোঠা ইমারত, আর রিফ্লেক্টেড সেটা প্রতিফলিত হচ্ছে ইন দ্য ইমেজ। আর আমরা একটা লাইন যদি লিখে দিই যে সাম গ্রিন ভেজিটেশন, কিছু
সবুজ গাছপালা ইজ অলসো ভিজিবল, সেগুলোও দেখা যাচ্ছে। তো বন্ধুরা এত ইজি টেকনিক দিয়ে আমরা শিখে পেলাম। বন্ধুরা এরপরে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হলো যে ইয়োর ফিলিং। তো আমরা একটা ফিলিং শিখে নেব, বাস এই একটা ফিলিং, আমি কিন্তু সাধারণ স্টুডেন্টের কথাই বলছি, সাধারণ স্টুডেন্টের এই একটা ফিলিং শিখে নেবে, বাস মনের আনন্দে যেখানে খুশি সেখানে সেটা ব্যবহার করবে, বাস হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমরা একটু দেখে নিই। প্রথমে আমরা একটা গ্যাপ রাখবো, যে গ্যাপটাতে এই জাতীয় যেটাই হোক আমরা সেটা লিখে দেব। তাহলে সেটা কি, সেটা হচ্ছে ড্যাশ ক্রিয়েটস আ মিক্সড ফিলিং ইন মি, এটা আমার মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে বা একটা মিশ্র অনুভূতি জন্ম দেয়। কেমন? তাহলে এইখানে কি হবে, আ রেইনি ডে। যদি এটা অন্য কিছু হতো, যে প্রাকৃতিক দৃশ্য হতো, ন্যাচারাল বিউটি হতো, তাহলে আমরা লিখতাম দিস ন্যাচারাল বিউটি ক্রিয়েটস আ মিক্সড ফিলিং ইন মি, মানে কেউ যেন এটাকে ভুল ধরতে না পারে। বন্ধুরা এটাই হলো মূল কথা, কেউ যেন এটাকে অসামঞ্জস্য হয়েছে কথাটা এরকম বলতে যেন না পারে, আবার ভাষাটাও যেন স্মার্ট হয়, এটাই হলো মূল টার্গেট। কেমন? বেশ, বাস হয়ে গেল একটা সেন্টেন্স লেখা। এরপরে তুমি সুন্দর করে বলবে যে হ্যাঁ, এটা বলবে যে ইট ইজ ভেরি সিগনিফিক্যান্ট, এটা খুবই তাৎপর্যপূর্ণ ইন মাই লাইফ, আমার জীবনে, অ্যান্ড ইট মেক্স মি ইমোশনাল, এবং এটা আমাকে ইমোশনাল করে তোলে। তো বন্ধুরা এখানে এই ইটের পরিবর্তে তোমরা এই যে মূল বিষয়টা সেটা লিখলে একটু ভালো হয়, যেমন আর রেইনি ডে লিখলে হ্যাঁ ভালো হয়। আমি ইট লিখেছি তোমাদের খুব বেশি সুবিধা করার জন্য, তবে তোমরা এই সব জায়গায় তোমরা একটু ওই জিনিসটা শিরোনাম লিখলে ভালো হয়, বললে ভালো হয়। এরপরে আমি আর একটা সেন্টেন্স যুক্ত করে দেবো যে ইট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইট মোটিভেটস মি, এটা আমাকে মোটিভেট করে, হ্যাঁ, টু ট্যাকল এনি ডিফিকাল্ট চ্যালেঞ্জ, যে কোনো ধরনের কঠিন চ্যালেঞ্জকে ট্যাকল দিতে ইন লাইফ, আমার জীবনে। তো বন্ধুরা এভাবে লিখলে কেউ তোমাকে ধরতে পারবে না, কেউ তোমাকে কিছু বলতে পারবে না। কেমন? অনেক স্মার্ট হয়েছে, আবার হ্যাঁ একটা জানা কথা লেখা হয়েছে। তো বন্ধুরা আমার বই, যে বইগুলো সেগুলোতে টেকনিক যেমন আছে, তেমনি এতটা ডিপ আলোচনা, এতটা বেস, এতটা ভিত্তি মজবুত করবে ইনশাল্লাহ। তোমরা বইগুলো সংগ্রহ করে নিও, এই সেলস ম্যানেজারের নাম্বার রয়েছে, অথবা লাইব্রেরিতেও পাবে। কলেজিয়েট বেসিক ইংলিশ গ্রামার, অ্যান এসেনশিয়াল বুক, রুলস অফ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, এগুলো ইংরেজি শেখার বই বন্ধুরা, গ্রামার শেখার বই, রাইটিং শেখার বই। আল্লাহ হাফেজ।